আজকের আমি মাছ ধরতে এসে ব্লগটা শুরু করলাম। এই দেখো গাইস, এসে পরে মাছ ধরেছি। তোমার দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত। এই দেখো পুরো লাল টকটকে মাছ ধরেছি গাইস। এই দেখো কিরা মাছ দেখো। এই দেখো বাবা আবার একটা মাছ ধরেছে। কি মাছটা তোমার কমেন্টে জানাবে। কত বড় মাছ দেখো গাইস। আমি ছিপ ফেলেছি, আবার মাছ পেয়েছে গাইস। এই দেখো, আজ আমার ক্যামেরাম্যান ছিল না বলে ভালো করে দেখাতে পারিনি তোমাদের। আমি আবার একটা মাছ ধরেছি গাইস। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।